ডিম থেকে বাচ্চা ফুটেছে, এখন কি রাতের বেলা লাইট জ্বালিয়ে রাখতে হবে? এমন কৌতূহলী প্রশ্ন অনেকেরই জাগে। বন্ধুরা, এখানে ছোট্ট একটা কন্ডিশন আছে, অবস্থা বুঝে ব্যবস্থা। সাধারণত রাতের বেলা লাইট জ্বালাতে হয় না। বাজিগার পাখি কিন্তু রাতের বেলাও তাদের বেবিদেরকে খাওয়ায়। অনেক সময় বেশি বেবি থাকলে বা বেবিগুলো বেশি ক্ষুধার্ত হলে তখন একটু কিচিরমিচির করে। তখন কিছু সময়, যেমন আধা ঘন্টা 1 ঘন্টার জন্য রাতের বেলা লাইটটা জ্বালিয়ে রাখতে পারেন, কিংবা খুবই অল্প আলোর একটা লাইট সেট করে দিতে পারেন, যাতে পাখির ঘুমের ডিস্টার্ব না হয়। মৃদু আলোতে প্রয়োজনে তারা কাজ চালিয়ে নিতে পারবে। বিষয়টা ক্লিয়ার না বেজার আছেন? ক্লিয়ার থাকলে লাইক শেয়ার করে দিবেন। ধন্যবাদ।